ছোট পর্দার দুই ব্যস্ত অভিনয়শিল্পী আরশ খান ও তানিয়া বৃষ্টি দুজনেই কাজ নিয়ে ব্যস্ত হলেও নানা সময় তারা কাজের বাইরের বিষয় নিয়ে উঠে আসেন আলোচনায়। এই জুটি নিয়ে বছরের শুরু থেকেই গুঞ্জন চাউর হয়, শোনা যায় তারা প্রেম করছেন। বছরের শুরুতে আরশ খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে তানিয়া লেখেন, তুমি জানো তুমি আমার সব, পার্টনার, বেস্ট ফ্রেন্ড, ঝগড়া মারামারি করার জায়গা, শেয়ারিং কেয়ারিং পার্টনার, ভাই ব্রাদার, সবকিছু। শুভ জন্মদিন আমার একমাত্র, আই লাভ ইউ। সে সময় নানা আলোচনা সমালোচনা হলেও এ নিয়ে খোলাখুলি কোনো বক্তব্য দেননি এই অভিনেতা কিংবা অভিনেত্রী। তবে এবার অভিনেত্রী তানিয়া বৃষ্টি দুই জুটির সম্পর্ক নিয়ে মুখ খুললেন। এর আগে প্রেম তো বটেই, বিয়ে নিয়েও গুঞ্জন ছড়ায় অনলাইন মাধ্যমগুলোতে। এ প্রসঙ্গে তানিয়া এবার বলেন, আমাদের মধ্যে আসলে প্রেম বা সম্পর্ক এমন কিছু না। আমরা শুরু থেকেই একসঙ্গে অনেক নাটকের শুটিং করেছি, সেই কারণেই অনেকে অনেক কথা বলেন। একসঙ্গে অভিনয় করার কারণে অনেক সময় ফেসবুকে পোস্ট করেছি বা কিছু লিখেছি, সম্পর্ক বা তেমন কিছুই না। তবে এসব বিষয়কে খুব বেশি গুরুত্ব না দিয়ে নিয়মিত অভিনয় নিয়েই থাকতে চান অভিনেত্রী তানিয়া। সম্পর্ক বা গুজবে একেবারেই কান দিচ্ছেন না। একসঙ্গে অনেক নাটকের জুটি হওয়ার কারণে তাদের সম্পর্ক অনেক ক্লোজ ছিল, তবে সেটিকে ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড, এর বাইরে বেশি কিছু বলে মানতে নারাজ এ অভিনেত্রী। তিনি জানান যে একসময় তাদের বাসাও কাছাকাছি ছিল, সে সময় তাদের একসাথে অনেক কাজ হয়েছে। এখন আর আগের মতো তারা একসঙ্গে অভিনয় করছেন না, আর তাই এখন তাদের মধ্যে আর সেরকম ফ্রেন্ডশিপও নেই। এদিকে তানিয়া বৃষ্টির এমন মন্তব্যের পর অভিনেতা আরশ খান নিজের ফেসবুক ওয়ালে এক পোস্ট করেন। সেখানে লেখেন, ভাই ব্রাদার টাইপ বলে কিছু নেই। সেই পোস্টে কারো নাম উল্লেখ না করে বরং বেড়ালের প্রসঙ্গ টানেন আরশ। তবে নেটিজেনদের একাংশ মনে করেন এই পোস্ট আর কেউ নয়, বরং তানিয়া বৃষ্টিকে নিয়েই করা হয়েছে। এর প্রায় ২১ ঘণ্টা আগে আরশ নিজের ওয়ালে আরেকটি পোস্ট করেন, যেখানে লেখেন, তুমি বন্যার থেকেও ভয়ঙ্কর, তোমার উপস্থিতি অনুপস্থিতি দুটোই কষ্ট দেয়। একদিকে তানিয়া বৃষ্টির এমন মন্তব্য, অন্যদিকে আরশ খানের একের পর এক রহস্যজনক পোস্ট। এসবের পর নেটিজেনদের বুঝতে বাকি নেই যে এ জুটির সম্পর্ক আর আগের মতো নেই, ধরেছে ফাটল। ফারজানা লিনা, সময় সংবাদ, ঢাকা।